সো হ্যালো বন্ধু, ওয়েলকাম টু মাই নিউ ব্লগ এমডি ভিলেজ ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তো বন্ধু, আজকের ব্লগ আমরা ব্লগ ঠিক করছি না, আমরা আজকে চ্যালেঞ্জ করছি। তো আমরা এর আগের দিন ফুচকা চ্যালেঞ্জ করেছিলাম, তো ফুচকা চ্যালেঞ্জে আমাদের বিশ্বভাই ছিল, আজকেও রয়েছে বিশ্বভাই। তো আমরা আজকে চাউমিন চ্যালেঞ্জ করছি। তো আগের দিন আমরা ফুচকা চ্যালেঞ্জের মধ্যে আমি হেরেছিলাম, হারার পর আমার 2টো কাঁচা লঙ্কা খেতে হয়েছে। তো আজকের চ্যালেঞ্জে রয়েছে শাস্তি, এটাই রয়েছে আমাদের আজকে চ্যালেঞ্জে যে হারবে, তো এই যে আদাটা রয়েছে সেই আদাটাকে মানে 3টে ঢোক অন্তত রসটা 3বার খেতে হবে। আদাটার পুরো আদাটাই চিবিয়ে খেতে হবে। খাওয়ার পর 3টা ঢোক গেলার পর আদাটাকে সে ফেলে দিতে পারবে। তো চলো বন্ধুরা, তো আমরা এখন স্টার্ট করব আমাদের চ্যালেঞ্জটা। তো কোনো সময় নেই, নির্দিষ্ট কোনো সময় নেই, যে আগে শেষ করবে সেই আজকের উইনার, আর যে হারবে তার জন্য শাস্তি রয়ে গেছে। তো আগের দিন বিশ্বভাই জিতেছিল, তো বিশ্বভাই কি বলো, আজকে কি হবে বলো, কে জিতবে? আজকে বলা যায় না। তো বন্ধুরা দেখা যাক, যে আগের দিন বিশ্বভাই জিতেছে, আজকে দেখি আমি জিততে পারি কিনা, চেষ্টা করবো জেতার জন্য। চলো বন্ধুরা, ভিডিওর সঙ্গে থাকো। সো হ্যালো বন্ধুরা, তো আমরা আজকে চ্যালেঞ্জ শুরু করতে চলেছি। তো আমরা এখন চ্যালেঞ্জ শুরু করব। 1 2 3 স্টার্ট। Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just keep buying everything. See you in the next life, to be a better me. I don't think that my head's on straight, gotta flip it and grip it and go and get an x-ray. What's wrong with me? I just feel weight pushing on my chest and it squeezes till I suffocate. Better change my mindset, meditate. It's pretty cool that I'm alive and have better days. I could walk, see, hear, I should celebrate. Think I could change my mind, maybe elevate. Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some better days. Cause all I want, and I pray, I believe. বিশ্বভাই, আমার থালা কি বেশি দেওয়া হয়েছিল নাকি? আমি বলতে পারবো না, তুমি দিছো। Every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly I'm not really sure I want saving. I like to be my বিশ্বভাই চল। তাড়াতাড়ি তাড়াতাড়ি গেছে आखिरी निवाला। নে হেরে গেছিস। তো বন্ধুরা, আজকেও মানে মোটামুটি খেয়েছি, তবুও বিশ্বভাই জিতে গেল। তো খুবই দুঃখের ব্যাপার। আগের দিন আমি ফুচকা চ্যালেঞ্জে হেরে গেছি, লাস্ট একটা ফুচকা ছিল, আজকে অল্প একটু রয়েছে। তো বুঝতে পারছি না, মানে ফার্স্ট টাইমে প্রথম দিকে আমি মোটামুটি খেতে পারছি, বাট শেষের দিকে সেই স্পিডটা কম হয়ে যাচ্ছে আমার খাওয়ার। তো আজকে বিশ্বভাই জিতে গেল। তো বিশ্বভাই জিতে কেমন লাগলো আজকেও? খুব ভালো লাগছে। তো বিশ্বভাই তো ভালো লাগবে, কারণ শাস্তিটা আমাকে আজকেও গ্রহণ করতে হবে বন্ধুরা, শাস্তিটা। তো বন্ধুরা চলো আমরা এখন যে শাস্তিটা রয়েছে সেটা আমরা গ্রহণ করতেই হবে এখন। তো রুলসে যেটা ছিল সেটা করতেই হবে আমাদের। তো চলো এখন খেতে হবে, তার আগে আমি হাতটা একটু ধুয়ে নিই। তো বিশ্বভাই উপহারটা তুলে দাও সুরেন্দ্রদার হাতে। নাও। আরে কপাল,
3 ডোক খেতে হবে। হ্যাঁ। রুলসে ছিল মানে এটার যে রসটা 3 ডোক খেয়ে 3 ডোকে ফেলে দিতে হবে, পরে ফেলে দেওয়া যাবে, এটা বলা হয়েছে। হ্যাঁ, কারণ পুরো খাওয়া যাবে না। আগের দিন তো বন্ধুরা, আগের দিন লঙ্কা খেয়ে অনেকেই আমার পরে অসুবিধা হয়ে গেছিল, তো আজকে এটার 3 ডোক খেতে হবে। আদা খাওয়া ক্ষতি না, কাঁচা আদা খাওয়া হজম হবে, কোনো ব্যাপার নয়। তো চলো বন্ধুরা স্টার্ট করছি। এক ডোক হয়ে গেল। হ্যাঁ, 2 ডোক, 3 ডোক বিশ্বভাই কমপ্লিট। তো বন্ধুরা, তো আমার কমপ্লিট হয়ে গেছে 3 ডোক খাওয়া। তো আদাটাও প্রচন্ড ঝাল, লঙ্কার মতনই ঝাল লাগতেছে প্রচন্ড। তো বন্ধুরা, তো আজকের যে আমাদের চ্যালেঞ্জটা ছিল চাউমিন চ্যালেঞ্জ, তো সেটা কমপ্লিট হয়ে গেল, বিশ্বভাই জিতলো। আমার যা শাস্তি পাওয়া তা আমি পেয়ে গেলাম। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার সবকিছু করবে, বেশি পরিমাণে শেয়ার করবে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, তাই কি বিশ্বভাই? চ্যানেলটা কারণ তোমাদের জন্যই ভিডিও বানাচ্ছি। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওর কোন পার্টটা ভালো লাগলো, আর নতুন নতুন কি চ্যালেঞ্জ করতে হবে তোমরা আমাদের কমেন্ট বক্সে বলে দেবে, আমরা সেই চ্যালেঞ্জটাও নিয়ে আসবো। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমরা আজকে আমাদের এখানটায় চ্যালেঞ্জিং ভিডিও শেষ করছি। তো বিশ্বভাই সবাইকে টাটা করে দাও। তো টাটা বন্ধুরা, তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।